সাধু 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 ভগবান অরহত সম্যক সম্বুদ্ধি কায় মন ভাগ্যে নমি শ্রদ্ধা নত শিরে দ্বিতীয় তৃতীয় ভার সম্যক সম্বুদ্ধি কায় মন বাক্যে নমি শ্রদ্ধা নত শিরে গুণের সাগর বুদ্ধে নমিতেছি আমি শত্রুহীন সুখী হোক সদা সর্বপ্রাণী দুর্গন্ধয় শুচি দেহ অতিশয় ঘৃণিত সকলেই মরিতেছে আমিও মরিব সুগতের দেশিত ধর্মে নমিতেছি আমি শত্রুহীন সুখী হোক সদা সর্বপ্রাণী দুর্গন্ধয় শুচি দেহ অতিশয় ঘৃণিত সকলে মরিতেছে আমিও মরিব মনে রাজের শ্রাবক সঙ্গে নমিতেছি আমি শত্রুহীন সুখী হোক সদা সর্বপ্রাণী দুর্গন্ধয় শুচি দেহ অতিশয় ঘৃণিত সকলে মরিতেছে আমিও মরিব সাধু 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 ভগবান অরহত সম্যক সম্বুদ্ধ বিদ্যাচরণ সম্পন্ন সুগত বিশুদ্ধ লোকবিদ সারথি শ্রেষ্ঠ অধম্যে দমনে দেবনরের শাস্তাকে নমি বুদ্ধ ভগবানে সেই বুদ্ধের শরণে গমন আনির্বাণ কাল গত আগত অনাগতে নমি সর্বকাল বুদ্ধের শরণ বিনে অন্য নাহি আর এই সত্যে জয় মঙ্গল হোক রে আমার সুব্যাখ্যাত বুদ্ধের ধর্ম প্রত্যেক প্রমাণ্য আচরণে কালকালহীন তাই অকালিক এসো পরীক্ষা করো এই বলার যোগ্য সম্যক আচারে নির্বাণ নিশ্চিত প্রাপ্তব্য বিজ্ঞজনের বোধগম্য হেতু প্রত্যয় যুক্ত যুক্তিহীন অন্ধবিশ্বাস সর্বদা বর্জিত সেই ধর্মের শরণে গমন আনির্বাণ কাল গত আগত অনাগতে নমি সর্বকাল নত শিরে বন্দী আমি ত্রিবিধ এই ধর্মে পরিয়তি প্রতিপত্তি প্রতিবেদ তিনে সেই ধর্মের শরণ বিনে অন্য নাহি আর এই সত্যে জয় মঙ্গল হোক রে আমার সুমার্গে প্রতিপন্ন বুদ্ধ শিষ্যগণ উজুপতের প্রতীক তারা শ্রাবক সুজন
ন্যায় মার্গ অনুসারী আর্যপুতজন সমুচিত বাক্যবাসী বুদ্ধ পুত্রগণ শ্রোতাপত্যে সকৃদাগামী অনাগামী অরহত মার্গ আর ফলে সমৃদ্ধ বুদ্ধির এই সঙ্গ সাধুর আহ্বানযোগ্য উত্তম আসন প্রাপ্য ধানের উত্তম পাত্র সভার নমস্য ত্রিলোকেতে সর্বোত্তম পুণ্যক্ষেত্র সার সেই সঙ্গের শরণ হোক আনির্বাণ আমার অতীত অনাগত বুদ্ধির শ্রাবক সঙ্গেরে বর্তমান বুদ্ধির সঙ্গে বন্দী নত শিরে বন্দী আমি দ্বিবিধ এই সঙ্গে সম্মতি ও পরমার্থ সঙ্গ বুদ্ধির শাসনে সেই সঙ্গের শরণ বিনে অন্য নাহি আর এই সত্যে জয় মঙ্গল হোক রে আমার সাধু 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 বুদ্ধ ধর্ম প্রত্যেক বুদ্ধ সঙ্গ আমার প্রভু আমি দাস তাদের গুণ শিরেতে ধরিব ত্রিশরণ ত্রিলক্ষণ উপেক্ষা নির্বাণ নিত্যবন্দী লবিতে আমি এতিন মহান ত্রিশরণ ত্রিলক্ষণ উপেক্ষা নির্বাণে তাহাদের রাখিতেছি নিত্য মম শিরে সকরুণ চিত্তে বন্দী সম্বুদ্ধ ও ধর্মে প্রত্যেক সম্বুদ্ধ সঙ্গে নমিনত শিরে শাস্ত্রার অন্তিম বচন বাণী অপ্রমাদে নমি আমি নিত্য তাহা অতি শ্রদ্ধা চিত্তে সর্বচত্ব তথা মম উপাধ্যায় আচার্য কায় বাক্য মনে নমি আছে যত পূজ্য আমারও এই প্রণামের তেজ মহা অপ্রমাণ চিত্ত হোক পাপ মুক্ত করি অধিষ্ঠান সাধু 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 প্রথম স্থান বোধি পালঙ্ক দ্বিতীয় অনিমেষে তৃতীয় সংক্রমণ স্থান চতুর্থ রতনগরে পঞ্চমে অজপালমূল ষষ্ঠ মুচলিন্দে সপ্তম রাজায়তনে বন্দী সপ্ত স্থানে মহাবুদ্ধির চারিপাশে এই সপ্ত স্থানে 49 দিন কাটে আমার বুদ্ধ দনে সেই কৃতজ্ঞ পূজাই শরী করিনু বন্দনা আমারও ধ্বংস হোক অবিদ্যা ও তৃষ্ণা নর্মদা নদীর তীরে সত্যবদ্ধ গিরি শিরে সুমন পর্বত চূড়ায় আরো আছে জনকপুরে মহামুনি কারণিক বুদ্ধির পদ চিহ্ন শ্বেতা দেব নরের পূজায় পাই বন্দি আমি যতা ভারত পাকিস্তান লঙ্কা আর আরব রাজ্যে
পবিত্র এ পদ চিহ্নে বন্দি নত শিরে। এই বন্দনা, এই পূজা, এই পুণ্য প্রবায়, সকলেই সুখী হোক, শান্তি হোক এই ধরায়। বুদ্ধ দন্ত একটি আছে দেবরাজ আলয়ে, একটি দন্ত পূজিত হয় নাগরাজপুরে। একটি আছে গান্ধার রাজ্যে, একটি লঙ্কা দ্বীপে, এই চারি বুদ্ধ দন্তে বন্দি নত শিরে। মহামুনির স্মৃতি পূজায় এই বন্দনাতে, নির্বাণের হেতু লাভ হোক রে আমাতে। প্রথম স্থান লুম্বিনী, দ্বিতীয় বুদ্ধ গয়া, তৃতীয়তে সারনাথ শ্রাবস্তি যে মহা। পঞ্চমেতে রাজগৃহ, ষষ্ঠেতে নালন্দা, বুদ্ধ ও শ্রাবকগণের স্মৃতি ধন্য যাহা। সকলের দর্শনীয় এ সকলে স্থানে, আসক্কয়ে স্মৃতি সংবেগ জাগায় যে মনে। বিপ্রসন্ন চিত্তে নমি সেই মহাস্থানে, অধিগত হোক মম আসক্কয় নির্বাণে। সোমপুর মহাস্থান ঘর উত্তরবঙ্গেতে, শালবন ময়নামতি আছে কুমিল্লাতে। চন্দ্রনাথ পর্বত শীর্ষ চন্দ্রমণি দাম, ঝিয়রিতে পণ্ডিত বিহার চক্রশালা গ্রাম। ঠেগরপুনি মহাচত্ব চিৎমরম কাপ্তায়ে, রামকোট মহাতীর্থ রম্যবতী রামতে। কদলপুরে মহামুনি রাজানগরেতে, শাক্যমুনি আবদুল্লাপুর বিনাজুরি শ্মশানে। ঈদুলপুরে গোবিন্দ শ্মশান জোবরা জন্মস্থানে, রাঙ্গামাটি বনবিহার এই মহাস্থানে। বন্দনা করিন আমি পুণ্যতীর্থ মানি, সুগতি আর মোক্ষ লাভের হেতু হবে জানি। সাধু সাধু সাধু। প্রদীপ পূজা। তৈল সলিতা যোগে প্রদীপ্ত প্রদীপে, অন্ধকার ধ্বংসযতা করে চারিদিকে। তেমনই ত্রিলোকদীপ আমার সম্বুদ্ধে, পুঁজিনু তাহারে আমি প্রজ্ঞার প্রদীপে। অজ্ঞতার অন্ধকার মম এই পূজা দানে, বিনাশিত হোক তোরা সম্বুধির জ্ঞানে। সুগন্ধি সম্বার যুক্ত সুগন্ধ এই দুবে, উত্তম পূজনীয়ে পুজি সম্যক সম্বুদ্ধে। ধূপ সুরবিত করে চারিদিকে তার, শিলগন্ধে পূর্ণ হোক জীবন আমার। বর্ণগন্ধ গুণযুক্ত কুসুম প্রধানে, মুনীন্দ্রের শ্রীপদে পুজি ভক্তিযুত মনে। এই পুষ্প দিয়ে আমি পূজিয়া বুদ্ধকে, মোক্ষ লাভ হোক মম অর্জিত পুণ্যেতে।
পুষ্প যথা বিবর্ণ হয় তথা মম কায়, বিনাশ প্রাপ্ত হবে তাহা মরণেতে হয়। বিশুদ্ধ চেতনায় আমি পুজিন সম্বুদ্ধে, সদ্ধর্ম হোক চিরস্থায়ী সদা সুখী লোকে। বিশুদ্ধ চেতনায় আমি পুজিন সদ্ধর্মে, সদ্ধর্ম হোক চিরস্থায়ী সদা সুখী লোকে। বিশুদ্ধ চেতনায় পুজি অনুত্তর সঙ্গকে, সদ্ধর্ম হোক চিরস্থায়ী সদা সুখী লোকে। আনির্বাণ কালেতে আমি এই পুণ্য ফলে, অসত্যাগী পারি যেন সজ্জন লবিতে। সর্বশক্তি কয়তরা হোক পুণ্য ফলে, নির্বাণের হেতু হোক অধিষ্ঠানের বলে। এই পুণ্যের ফলে মম সকল জ্ঞাতিগণ, সুখী হোক সকলে একন। দ্বিতীয় তৃতীয় বার এ কামনা করি, সুখী হোক জ্ঞাতি মম জন্ম জন্ম ধরি। সকল প্রাণী সুখী হোক ক্ষমাশীল সবে, পাপে গমন নাহি হোক মঙ্গল হোক সবে। সাধু সাধু সাধু। প্রত্যবেক্ষণ ভাবনা। জীবর শয়নাসন যাহা অমনোযোগেতে, ব্যবহার হয়েছে আজি মম পরিভোগে। ঋণ পরিভোগ হল বুদ্ধের শিক্ষাতে, ঋণ মুক্ত হতে পারি এই ভাবনাতে। ধ্বংস মশক সরীসৃপ ধ্বংস নাহি করে, শীত গ্রীষ্ম ধূলি বায়ু রোধ করিবারে। সর্বোপরি জীবর সজ্জা ব্যবহার করে, লজ্জা আর শ্রম লাঘব ঘৃণিত দেহেরে। জীবর সজ্জা উৎপত্তি মূল মহাধাতু চারি, মাটি জল বায়ু তাপ এই দেহ দারি। নিঃশর্ত নির্জীবী দেহ শূন্যবৎ আর, দেহে ও জীবর সজ্জায় বেদ কোথা তার। জীবর সজ্জা ঘৃণাযোগ্য তব নাহি হয়, মলমূত্র দেহ গর্মে ঘৃণ্য অতিশয়। পিণ্ড পানীয় যাহা অমনোযোগেতে, গ্রহণ হয়েছে আজি মম পরিভোগে। ঋণ পরিভোগ হল বুদ্ধের শিক্ষাতে, ঋণ মুক্ত হতে পারি এই ভাবনাতে। ক্রীড়া মর্ধন মণ্ডন্তরে কবু ইহা নহে, মেদ মাংসে দেহ পুষ্টি করিতে তা নহে। ক্ষুধারূপ মহাব্যাধির ঔষধে খাদ্য, ব্রহ্মচর্য পালন মোর হতে নিরবদ্ধ। উৎপন্ন ক্ষুধা দুঃখ আহারে দূর হয়, পুনঃ কিন্তু ক্ষুধা জ্বালা আসিবে নিশ্চয়। সাময়িক উপশম সুখ লাভ করিবারে, করেছি সেই খাদ্য গ্রহণ দেহ ধারন্তরে।
উৎপন্ন ব্যাধির জ্বালা উপশম তরে, নতুন ব্যাধি যেন জন্মিতে না পারে। সেই হেতু পিণ্ড পানীয় করেছি গ্রহণ, নিরাময় উপশম সুখ লভিতে এখন। পিণ্ড পানীয়ের মূল মহাধাতু চারি, মাটি জল বায়ু তাপ এই দেহ দ্বারি। নিঃশর্ত নির্জীবী দেহ শূন্যবৎ আর, দেহ আর পিণ্ড পানে বেদ কোথা তার। পিণ্ড পানীয় তবু ঘৃণাযোগ্য নয়, মলমূত্র গর্ম হয়ে ঘৃণ্য অতিশয়। সাধু সাধু সাধু। কায়গত অশুভানুস্মৃতি ভাবনা। এই দেহে আছে দেখ লোম নখ চুল, দাঁত চর্ম মাংস আর স্নায়ু যে সকল। অস্থি অস্থি মজ্জা বক্ষ আর হৃদয়, যকৃৎ ক্লোম প্লীহা আর ফুসফুস নিচয়। বড় অন্ত্র ছোট অন্ত্র উদরার মল, মগজ পিত্ত শ্লেষ্মা আর পুজে সকল। রক্ত ঘর্ম মেদ অশ্রু বসা আর তুতু, সিকনি লালা মূত্র সকল এ দেহে গৃহীত। জীবিত বা মৃত হোক এই দেহের প্রতি, শুভ নহে অশুভ ভাবে সদা করো স্মৃতি। বর্ণগন্ধ সংস্থান আকারে প্রকারে, 32 অশুচি পূর্ণ এ দেহ আধারে। মল মূত্র ঘৃণ্য যাহা দেহ হতে জড়ে, তদপেক্ষা ঘৃণ্য আছে এ দেহ ভিতরে। ঘৃণিত বিষ্ঠাকূপে কীট জন্মে যথা, এ দেহের জন্ম ও ঘৃণ্য নহের অন্যতা। ঘৃণিত দ্রব্যেতে পূর্ণ দেহটি সবার, বিষ্ঠাকূপের চেয়ে ভালো আছে কি বা তার। মেদতৈল ঘৃত যেমন গলে তলি হতে, নিত্য জড়ে অশুচি রাশি এই দেহ হতে। অসংখ্য কীট যথা নালা নর্দমাতে, অসংখ্য কীট তথা এই দেহে আছে। পোড়া ও রোগাধীন ঘাতুল্য দেহ, পচা গলা লাশ তুল্য ঘৃণ্য কত দেখো। চলনে দাঁড়ানে বসাই অথবা শয়নে, এই দেহের সংকোচন আর প্রসারণে। অস্থি সব রজ্জুবদ্ধ স্নায়ু রশি কলে, আচ্ছাদিত হয়েছে চর্মে মাংসের লেপনে। এইভাবে অস্থি কঙ্কাল দেহকে গড়াতে, জীবিতের আসল স্বরূপ না পায় দেখিতে। দেহের ভিতরে উদর যজ্ঞ পুরা প্রায়, হৃদয় ফুসফুস আর বক্ষ প্লীহা তাই। সিকনি তত ঘর্ম মেদ রক্ত আর লালাই, পিত্ত বসা এই সকলে পূর্ণ ইহা হয়।
নয় পথে শ্রাবিত হয় অশুচি সর্বদা, অকি হতে অকিমল কর্ণমল তথা। নাসা হতে সিকনি ঝরে বমি হয় মুখে, পিত্ত শ্লেষ্মা ভমিত হয় ঘাম ঝরে দেহে। কিমাকৃতি মগজে পূর্ণ সুশ্রী এ মস্তকে, অবিদ্যায় আচ্ছন্ন মৃকয় মোহিত হয় দেহে। প্রাণবায়ুহীন দেহ পলে গলে যায়, আদরের জ্ঞাতিরা নেই শ্মশানে ঘৃণায়। কুকুরে শ্রীগালে খায় আর কৃমি কুলে, কাকশকুনের খাদ্য দেখো এই দেহে গণে। দ্বিপদী এই দেহটি পূর্ণ অশুচি দুর্গন্ধে, কৃমিকুলে পূর্ণ যথা আবর্জনা কূপে। এতাদৃশ দেহটিতে আছে কোন সার, কি আছে পচা দেহে পরকে দেখার। শুনিয়া বুদ্ধের বচন জ্ঞানী প্রজ্ঞাবান, যথার্থ করেন দর্শন শোকের নিধান। আত্মপর কায়ে করে আসক্তি বর্জন, সর্বদেহে অশুভ সংজ্ঞা করে উৎপাদন। চন্দ্রাগ বিমুক্ত দেহে জ্ঞানী প্রজ্ঞাবান, অধিগত হন তিনি বিমুক্তি নির্বাণ। সাধু সাধু সাধু। মনোনয়ন স্মৃতি ভাবনা। বায়ুমুখে প্রদীপ তুল্য কম্পিত এই জীবন, পরের দিকে নিজ মৃত্যু ভাব অনুক্ষণ। মহাসম্পদ প্রাপ্ত জন মরেছে এই ববে, তথা মম মরণ হবে মরিব নিশ্চিতে। জন্মক্ষণ হতে মরণ আসিতেছে পাছে, ঘাতকেরও তুল্য হয় সুযোগ খুঁজিছে। কণিকেরও বিশ্রামহীন গমন উন্মুখ সদা, জীবিতেরে টানে মরণ উদয়স্ত যথা। বিজলে জল বুদ্বুদ পত্রে জল যথা, কণভঙ্গুর জীবনে মরণ অবারিত সদা। অসাধারণ ঋদ্ধিধর পুণ্যধর বুদ্ধে, এই মরণ নিয়ে গেল এসে কি প্রবেগে। মরণের হাতে যদি এমনই সম্ভবে, মাদৃশ তুচ্ছের বেলায় বলার কি আছে। খাদ্যের অভাবে কিংবা দেহ বিকলতায়, অথবা বাইরে থেকে কোনো দুর্ঘটনায়, যে কোনো মুহূর্তে মরণ গনিয়ে আসিবে, নিয়ে যাবে আমাকে চোখের পলকে। সাধু সাধু সাধু। ত্রিলক্ষণ ভাবনা। সকল সংস্কারকে দেখো অনিত্য দৃষ্টিতে, দুঃখের নিবৃত্তি শোক ভুঞ্জিবে ইহাতে। প্রজ্ঞা নেত্রে অনিত্য দর্শন করা এইভাবে,
বিশুদ্ধির মার্গ ইহা সকলে জানিবে। সকল সংস্কারকে দেখো দুঃখের দৃষ্টিতে, দুঃখের নিবৃত্তি সুখ ভুঞ্জিবে ইহাতে। প্রজ্ঞা নেত্রে দুঃখ দর্শন করা এইভাবে, বিশুদ্ধির মার্গ ইহা সকলে জানিবে। সকল সংস্কারকে দেখো, সকল ধর্মকে দেখো অনাত্ম দৃষ্টিতে, দুঃখের নিবৃত্তি সুখ ভুঞ্জিবে ইহাতে। প্রজ্ঞা নেত্রে অনাত্ম দর্শন করা এইভাবে, বিশুদ্ধির মার্গ ইহা সকলে জানিবে। সাধু সাধু সাধু। মৈত্রী ভাবনা। নিজে যেমন সুখকামী সর্বজীবে তাই, ইহা দেখি রত হই মৈত্রী ভাবনায়। নিত্য সুখী নির্দুঃখী হোক মম সমভাবে, শত্রু মিত্র নিরপেক্ষ সুখী হোক সবে। এই গ্রাম গোচর ক্ষেত্রে হোক সবে সুখী, তথা হোক চক্রবালের অন্য রাজ্যবাসী। চক্রবালে যত প্রাণী আছে অগণন, সর্বোত্তম পুণ্যে সুখী হোক সর্বজন। স্ত্রী পুরুষ আর্য অনার্য দেব নরগণ, অপায়াদি দশ দিকের সত্য অগণন। সকলেই সুখী হোক সবে, মুক্ত হোক দুঃখ আর কর্মবন্ধন হতে। আমি হই শত্রুহীন বিপদবিহীন, সুখে বাস করি যেন হয় দুঃখহীন। আচার্য উপাধ্যায় আর মাতা পিতা, সুখী হোক সবে তারা, আমি চাই যথা। হিতকামী নিরপেক্ষ আরো বৈরী জন, অবৈরী বিপদমুক্ত হোক সর্বজন। সুখে রক্ষা করুক তারা নিজেকে সকলে, যথা লাভে তুষ্ট হোক কর্মাধীন সবে। এই আবাস বিচরণ গ্রাম নগর জনপদে, বঙ্গদেশ জম্বুদ্বীপ আর চক্রবালে। ধনী শ্রেষ্ঠী শাসক নায়ক সীমাস্ত দেবতা, সত্য প্রাণী ভূত পুদ্গল স্ত্রী পুরুষ তথা। আত্মভাবের সত্য আর আর্য নার্য যত, মনুষ্য অমনুষ্য প্রেত সবে আমার মতো। শত্রু বিপদ দুঃখহীন নিরোগী হোক সবে, সুখে রক্ষা করুক তারা নিজেকে সকলে। অতিক্রম নাহি করুক আপন কর্মকে, যথা লাভে তুষ্ট হোক দুঃখ মুক্ত সবে। সাধু সাধু সাধু। শেল সূত্র। আগে বোঝা নাহি যায়, মরণ কবে আসে হায়। দিন কোন
বলা নাহি যায়। জীবন সংক্ষিপ্ত অতি দুঃখপূর্ণ নিরবধি, জীবিতেরা অমর কোথায়? উপায় দেখেছ কোথায়? মরণ হতে রক্ষা পায়, জন্মিল যে জন এই ধরায়। বার্ধক্যে ধরিল জারিয়ে, জরাই নিশ্চিত মারে, জীবের নিয়তি ইহাই। পক্ষ পল গাছে যথা, থাকিবার আশা কোথা? নিশ্চিত পরিবেশে জড়ে, জন্মিয়া ধরার বুকে, অমর তাকিবে কিসে? মৃত্যু ভীতি সদা সাথে ঘুরে, ঘটি করে কুম্ভকার, ভাঙ্গাই অদৃষ্ট তার। ভাঙ্গিতে তৈরি যেন হয়, জীবিতের জীবন যেন মরিতে জনম হেন। যাইতে আগমন তার হয়, শিশু কিশোর যুব প্রবীণ, মূর্খ পণ্ডিত অর্বাচীন। এই বেদ মানুষের কাছে, মরণ কি আসিল কবে? বেদ বিচার করি শেষে, পণ্ডিতে অমর করি মুখে মরিয়াছে। কোথা আছে এমন পিতা, সন্তানে রক্ষিতে তা? মরণের হাত হতে চিনে। কোথা আছে এমন জ্ঞাতি, অবশ্যই রক্ষিবে জ্ঞাতি। মরণে নিশ্চিত খাবে, কসাই যেমন নিয়ে যায় বলির পশুরে হায়। সকলে দেখে শুধু তাই, মৃত্যু যবে এসে ধরে, জ্ঞাতিরা ও তাকে ঘিরে। সবাই অপেক্ষামান কত অসহায়, মরণের হাতে এমন অসহায় প্রাণীগণ। জরায় নিশ্চিত সবে মারে, ত্রিলোকেরও স্বভাব ইহা, প্রাজ্ঞজন দেখি তাহা। শোক তাপ কব নাহি করে, কবে আসে নাহি জানা, যাবে কোথা নেই ঠিকানা। মরণের গতিবিধি জানা নাহি যায়, উভয় অন্ত অদৃশ্য তার। জন্ম মৃত্যুর এই সংসার, নিরর্থক শোকতাপ হায়। লাঘব যদি হয় শোক, দূরে যায় সব দুঃখ। ফিরে পায় হারানো সে ধন, শোকতাপে ডুবে থেকে যদি কিঞ্চিত লাভ তাকে। বিজ্ঞজন করিও রোদন, সাধু সাধু সাধু। মোর পরিত্রাণ। পুরেন্তাং বোধি সম্বারে নিব্বত্তাং মোরায়ো নিয়ং, येना संविहिता रक्कं महासत्तं वनेचरा। शिरस्संवायमन्तापि नैव शक्यं सुगणहितुं, ब्रह्ममन्तन्ति अक्कातं परितं तं वनामहे। अपेतयं चक्षुमा
एक राजा हरिस्सवर्णो पटविप्रभासो तं तं नमस्सामि हरिस्सवर्णं पटविप्रभासं तया जगुत्ता विहरे मुरातिं ये ब्रह्मणा वेदगो सब्बदम्मे ते मे नमो ते च मं पालयन्तो नमस्तु बुद्धानं नमस्तु बोधिया नमो विमुक्तानं नमो विमुक्तिया इमं सुपरितं कृत्वा मुरु वासमकपयेति एतेन सच्चवज्जेन सुत्तिनो होतु सर्वदा एतेन सच्चवज्जेन सर्वदुःख रोगभय अन्तराय उपद्रवा विनाशन्तु एतेन सच्चवज्जेन होतु नो जयमङ्गलान्ति साधु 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 ओकाशबन्धामि भन्ते सङ्गं द्वारत्थेन कथं सभं अपराधं क्षमतु मे भन्ति सङ्गो द्वितीयम्पि बन्धामि भन्ते सङ्गं द्वारत्थेन कथं सभं अपराधं क्षमतु मे भन्ति सङ्गो तृतीयम्पि बन्धामि भन्ते सङ्गं द्वारत्थेन कथं सभं अपराधं क्षमतु मे भन्ति सङ्गो सम्मामग्गं पदस्सको अशेषायानदायको बालतो बुद्धिं वडेसि तमहं शिरसा नमामि द्वितीयम्पि सम्मामग्गं पदस्सको अशेषायानदायको बालतो बुद्धिं वडेसि तमहं शिरसा नमामि तृतीयम्पि सम्मामग्गं पदस्सको अशेषायानदायको बालतो बुद्धिं वडेसि तमहं शिरसा नमामि इमाया धम्मानुधम्म पटिपत्य बुद्धं पूजेमि इमाया धम्मानुधम्म पटिपत्य धम्मं पूजेमि इमाया धम्मानुधम्म पटिपत्य संघं पूजेमि अद्धा इमाया धम्मानुधम्म पटिपत्य जाति जरा व्याधि मरणं परिमुञ्चिष्यामीति साधु साधु साधु। আমাদের সমস্ত পুনরাশি জগতের সকল প্রাণীকে সমান সমান সমানভাবে দান করিতেছি। প্রত্যেকে পুনরাশি লাভ করে সুখী হোক, দুঃখ মুক্ত হোক, পরিশেষে নির্বাণ সাক্ষাৎ করুক, এই দান পুণ্যের কাছে প্রার্থনা করিতেছি। আনির্বাণকাল আমরা যেন 4টি অপায়, 3টি কল্প, 4ই বিপত্তি, পঞ্চবৈরী, পঞ্চব্যসন, 10বিধ দণ্ড, 8 অক্ষণ, 96 প্রকার রোগসহ মহামারী, দুর্ভিক্ষ, অন্তরায়, উপদ্রব, গ্রহদোষ, দুর্নিমিত্ত সমস্ত অমঙ্গল থেকে আমরা যেন মুক্ত থাকতে সক্ষম হই। আনির্বাণকাল আমরা যেন শ্রদ্ধা, শীল, শ্রুত, ত্যাগ, প্রজ্ঞা, লজ্জা ও ভয় এই সপ্তসাধু মনুষ্য রত্নে ভূষিত থেকে মার্গধর্ম, ফলধর্ম ও মহা অসংস্কৃত পরম সুখ নির্বাণ যেন সাক্ষাৎ করিতে পারি। আমাদেরকে এই পর্যন্ত যাহারা যাহারা পুণ্যরাশি দান করেছেন
সকল পুনরাশি আমরা তা অনুমোদন করিতেছি। সাধু সাধু সাধু।